হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ওয়ার্ড জাংশন। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে স্নোর। এর বাংলা অর্থগুলো হচ্ছে ঘুমের মধ্যে নাক ডাকা, নিদ্রায় শব্দ করা, ঘুমের শব্দ। নিচে দুটি উদাহরণ দেয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে হি কুড হেয়ার হিজ গ্র্যান্ডফাদার্স লাউড স্নোর। আমি আবার বলছি, হি কুড হেয়ার হিজ গ্র্যান্ডফাদার্স লাউড স্নোর। এর বাংলা অর্থ হচ্ছে সে তার দাদুর জোরালো নাক ডাকা শুনতে পেল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে স্নোরিং ক্যান বি এ সিং অফ স্লিপ অ্যাপনিয়া। আমি আবারও বলছি, স্নোরিং ক্যান বি এ সিং অফ স্লিপ অ্যাপনিয়া। এর বাংলা অর্থ হচ্ছে নাক ডাকা ঘুমের অসুখের একটি লক্ষণ হতে পারে। চ্যানেলটির সাথে থাকার জন্য ধন্যবাদ।